আমার নিজের লেখা যখন তোমার পতন লেখা হচ্ছিল বই থেকে পড়ছি কয়েকটি কবিতা। প্রথম কবিতা, সাফল্যবতী মেঘ। ফুল সুন্দর, ফলেরও সৌন্দর্য আছে, ফল এলে কিন্তু ফুলের সুন্দর ফুরিয়ে যায়। রতন তার অরূপটিকে খুঁজে বেড়ায়, রূপ রতনকে চায় ধরতে। যুবতী কলসির কানা বেজেছে তারে নানা, ভাঙেনি কিছুই, দেওয়া না কি দেবে না, জলের কাছে যাও তৃষ্ণা মেটাতে, আগুনের কাছে যাও পুড়ে নিতে। ভালোবাসার কাছে যাও কেন, তার তো কোনো ধর্ম নেই। ঘুড়ির উড়ানকে মুগ্ধ করে ভোকারটার বেদনা, সুতাটি তখনও লাটাইকে জড়িয়ে থাকে। সাফল্যবতী মেঘ গরুর দড়িতে বেঁধে কারা ঘাস কাটতে গেছে, মা দুধ খাওয়ায় শিশুটিকে, বেহুশ অঞ্চলটি উড়ে। বাবার চশমাতে এখন মায়ের স্তন আবছা, তিনি কাজ ঘষে ঘষে বাজারে ফর্ত পড়েন, উনুনে গন্ধ উঠে, কি যেন যায় পুড়ে। পরের কবিতা, তারারা বাজছে বেদনার সুখে। দীর্ঘ কবিতা লেখার মতো বিষণ্ণতার দিকে চলে যাচ্ছে মন, ছেড়ে যাওয়ার কোনো প্রসঙ্গ ছাড়াই ছিঁড়ে যাচ্ছে লতার আঁকশি। আকাশে কোনো খসার আভাস নেই, তবু তারারা বাজছে বেদনার সুখে। তুমুল তর্কের ভিতরে চায়ের পেয়ালায় একা কাঁপে নিঃসঙ্গতা, একটি সঙ্গীত এসে চুপ করে বসে গেছে। বৃষ্টি ভেজা পাখির মতো ডানায় জমেছে জ্বর থুম, কোথাও যাবার নেই, তবু বেলা যেন ক্রমশ অবেলায় গড়াতে ভুলে না কখনো। পৃথিবীর অলসতম মানুষটিও এই ভয়ে কেন বারবার পাশ ফিরে তাকায় ঘড়িটির দিকে। আমরা তবে এত শতাব্দী ধরে মজেছিলাম কোন নদীর কূলে, সে জলের স্রোতকে সময়ের স্রোত কোথায় নিয়ে গেছে টেনে। নদীটিও কি সেই দীর্ঘ কবিতার দিকে যায়, যে আসলে যায় না কোথাও, কেবল তার যাওয়ার গল্পে একটি তারা আরেকটি তারা থেকে ক্রমশ সরে যেতে যেতেও সম্পর্কের গভীরতা মেপে খুশিতে চিকচিক করে ওঠে। পরের কবিতা, যখন তোমার পতন লেখা হচ্ছিল। অনেক দূরে যখন তোমার পতন লেখা হচ্ছিল, একটি ময়ূর তোমাকে ঘিরে নাচছিল। সেই মুহূর্তে বৃষ্টিকে তোমার মনে হচ্ছিল ফুল, অনেক অনেক দূরে তখন তোমার প্রপাত আঁকা হচ্ছিল। একটি হরিণ তোমার উঠোনের সামনে খেলছিল, ঘাসের বুকে ফুটে উঠছিল সন্ধ্যা তারার রাত। গরু ইতিহাসে ভীষণ চড়ে বেড়ায়, বাজারে চড়ে নিকেলের দাম, নৌকাটি নিলাম করলে চাঁদ কি ভেসে উঠবে উঁচু টিলাঠিট মতো ভাটায়। তুমি এখন কোথায় যাচ্ছ, কোন দিকে, ঘুড়িও যায় উড়তে উড়তে। আচ্ছা, ভোকারটা শব্দটি তোমাকে ঠিক কিভাবে চমকায়। অনেক অনেক দূরে তোমার জন্য খাল কাটা হচ্ছিল, আর যে কলা গাছের পাতাটিকে তার উপর ঢাকা দেওয়া হবে সেটি তোমার উঠোনেই বড় হচ্ছিল। জ্যোৎস্নায় অসামান্য তার চিকন দেহ থেকে একটি দূরগামিনী নৃত্যের ডাকে মাতাল হচ্ছিল মনের অন্ধকার। অনেক অনেক দূরে তখন তোমার বৃত্তভূমিটিকে ধূপ ও দ্বীপে চন্দনের আলোয় পাহারা দিচ্ছিল কারা।